বন্ধুরা, দুনিয়াতে অনেক জনপ্রিয় সিঙ্গার রয়েছে যারা তাদের ইউনিক ভয়েসের জন্য বিশ্ববিখ্যাত। আপনি হয়তো প্রতিদিন সুরেলা কণ্ঠে অনেক গান শুনে থাকবেন, কিন্তু আজকে আমি অন্তর্জালের এন্টারটেইন সেগমেন্টে এই দুনিয়ার যত ভয়ঙ্কর কণ্ঠে গান শোনাবো, যেগুলো শোনার পর আপনার কান হ্যাং হয়ে যেতে পারে কিংবা অজ্ঞান হয়ে যেতে পারেন। সো বন্ধুরা, অন্তর্জালের এন্টারটেইন সেগমেন্টে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, যদি এখন আমি দুঃখের গানের কথা বলতে যাই, তাহলে এই সকল গান শুনলে যে কেউ ইমোশনাল হয়ে যাবে, আর এই সকল গান গাওয়া ব্যক্তিরা আরো বেশি ইমোশনাল হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমি দুনিয়ার সবচেয়ে দুঃখী সিঙ্গারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। স্ক্রিনে আপনি যে দুঃখী সিঙ্গারকে দেখতে পাচ্ছেন, উনি তার গান মন থেকে নয়, বরং পেটের নাড়ি ভুড়ির ভেতর থেকে বের করে নিয়ে আসেন। এই চাইনিজ সিঙ্গারের সুর এতটাই ডিপ যে তার গান শুনলে আপনার মনে হবে তিনি গান গাইছেন না, বরং বমি করার চেষ্টা করছেন।